সেলফ ক্লিনিং একটা অপশন আছে। এসি আপনাকে বারবার ওয়াশ করতে হবে না, তাই এসি নিজেকে সে নিজে ওয়াশ করে নিতে পারবে। হচ্ছে মিডিয়া ডেটটনের আউটডোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে গ্রিল ডেটটনের আউটডোর, কিন্তু ইলেকট্রোমার্টের প্রোডাক্ট। আচ্ছা, আপনাকে ইলেকট্রোমার্টের অরিজিনাল গ্যারান্টি কার্ড সহ রিমোট ঠান্ডা চালায় দেখাই দিয়ে আসবে। ওকে, জেনারেল এটা আপনার ডিসপ্লে করা না? মানে মেড ইন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আপনাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দেবেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর, বিজিবি মার্কেট। এটা হচ্ছে ডিএনএস সেন্টার এবং হাউস বিল্ডিং এর মাঝখানে যে বিজিবি মার্কেট, গাড়ির পার্সের যে মার্কেটটা, এই মার্কেটের মেইন রোডে, ঢাকা ময়মনসিংহ রোডে, জাস্ট মেইন রোডের সামনে, একদম রোডের সাথেই নতুন যে আপনার ফ্লাইওভারটা হয়েছে সেই ফ্লাইওভারের সামনে, এবং নর্থ টাওয়ার সবাই চিনেন, সেই নর্থ টাওয়ার থেকে একটু বিএনএস টাওয়ারের দিকে আসলেই হাতে ডান পাশে ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আপনার এখানে তো টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশনার, তারপরে আপনার এই যে বক্স ফ্রিজ, অল আইটেম অ্যাভেলেবল আছে, তাই না? তো ভাই আপনার কাছ থেকে যারা আসলে আপনার ফ্রি মানে এসিটা নিবে তাদের সুবিধাটা কি? আমাদের এখানে এসি হচ্ছে, প্রথম কথা হচ্ছে এসি গ্রি, হায়ার, মিডিয়া এবং জেনারেল, চারটা ব্র্যান্ডের এসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলো হচ্ছে অথরাইজড, অথেন্টিক, মানে জেনুইন, যে এই জেনুইন ব্র্যান্ড, এক কথা ব্র্যান্ডের প্রোডাক্ট। কোনোটা স্টিকার দিয়ে যে প্রোডাক্ট বিক্রি করে, প্রোডাক্ট স্টিকার দেওয়া কোনো প্রোডাক্ট না, সবগুলো হচ্ছে অথরাইজড প্রোডাক্ট, জেনুইন। আচ্ছা, যারা এসি নিবে তাদের সুবিধাটা কি, মানে কি সার্ভিসটা দিবেন আর কি? এসি ইনভার্টার এসির ক্ষেত্রে গ্রি ইনভার্টার এসি 10 বছর ওয়ারেন্টি পাবে। হায়ারের ইনভার্টার এসি যেগুলো 10 বছর ওয়ারেন্টি থাকবে। মিডিয়া ইনভার্টার এসি আছে, এটাও 10 বছর ওয়ারেন্টি থাকবে। এগুলোতে কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্লাস হচ্ছে স্পেয়ার পার্টস এবং হচ্ছে আফটার সেল সার্ভিস 1 বছর। ওকে, তো আমরা বুঝতে পারলাম যে এখানে কি কি সুবিধা। আর যারা ইনস্ট্যান্ট নিবে ভাইয়া, তার মানে তাদের বাসায় মানে ফিটিংটা কে করে দিবে? আপনারা নিজের খরচা করে দিবেন? হ্যাঁ, আমাদের লোক আছে, এক্সপার্টরা আছে, ওরা আপনাকে আপনাদের বাসায় বারান্দায় বা ঝুলে যদি দিতে হয়, ঝুলে আপনাদের মানে এসি কমপ্লিট করে দিয়ে আসবে। আপনাদের গ্যারান্টি কার্ড এবং হচ্ছে রিমোট আপনাদেরকে বুঝাই দিয়ে আসবে, একদম চালাই দিয়ে আসবে, একদম চালায়, ঠান্ডা বাতাস আপনাদের বুঝাই দিয়ে আসবে। এই যে এসিগুলো আছে, আমরা যদি গি এসিটা, এটা কয় টনের এসি? এটা হচ্ছে এই বছরই মডেল, গি হচ্ছে 1.5 টন, এমইউ মডেল, 18 এমইউ, নতুন মডেল। ওকে, এটা প্রাইসটা কত? এটা এই পাশে একটা শেপ করছে, এটা নতুন, এটা মানে এখানে সিলভার, এটা ডিজাইন করছে, হ্যাঁ ডিজাইন এটা। আর এটা প্রাইস পড়ে হচ্ছে ফিটিং, অ্যাঙ্গেল এবং হচ্ছে উত্তরা এবং গাজীপুর সিটিতে ডেলিভারি সহ কমপ্লিট হচ্ছে মাত্র 60,500 টাকা। একদম বাসা পৌঁছায় দেওয়া পর্যন্ত, বাসায় পৌঁছায় দিয়ে আপনাদেরকে এসি ফিটিং করে রিমোট গ্যারান্টি কার্ড সহ। এটা কিন্তু এগ্রি, কিন্তু ইলেকট্রোমার্টের প্রোডাক্ট। আচ্ছা, আপনাকে ইলেকট্রোমার্টের অরিজিনাল গ্যারান্টি কার্ড সহ রিমোট ঠান্ডা চালায় দেখাই দিয়ে আসবে। আচ্ছা, এগুলো কি ধরনের? এগুলো কি মানে আউটডোর? এগুলো হচ্ছে মিডিয়া ডেটটনের আউটডোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব গ্রিল ডেটটনের আউটডোর। মানে এগুলো একসাথে থাকবে আর কি। এগুলো হচ্ছে ইনডোর, এটা হচ্ছে আউটডোর। ইনডোর একটা আউটডোর। আচ্ছা, তারপরে আমরা যদি হায়ার এটা ইনডোর। ওকে, এটা হচ্ছে আবার হায়ারের হচ্ছে ক্লিন কুল মডেল, এটা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার। ওকে, এটা হচ্ছে 32 গ্যাস। আসলে হায়ারের সার্ভিসটা কেমন? আসলে হায়ারের সার্ভিস ভালো। তাই হায়ার হচ্ছে আপনার 10 বছর এই কম্প্রেসার গ্যারান্টি পাবেন, স্পেয়ার পার্টসের 1 বছর গ্যারান্টি, মানে ওয়ারেন্টি। কম্প্রেসার নষ্ট হলে ঠিক হয় না, কোম্পানি চেঞ্জ করে দেয়। এটা রিপ্লেসমেন্ট। আচ্ছা, এটা আপনার প্রাইসটা কত? এটা হচ্ছে ক্লিন কুল মডেল। এটার একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এটা হচ্ছে সেলফ ক্লিনিং একটা অপশন আছে। এসি আপনাকে বারবার ওয়াশ করতে হবে না, তাই এসি নিজেকে সে নিজে ওয়াশ করে নিতে পারবে। নিজের এসি সে ও নিজে এসি ওয়াশ হয়ে যাবে আর কি। বাহ, অসাধারণ সিস্টেম। যে ফিল্টারটা আছে, ফিল্টারটা চাইলে আপনারা শুধু একবার ওয়াশ করতে পারেন, কিন্তু ও নিজস্ব একটা সেলফ ক্লিনিং অপশন আছে, যেটা হচ্ছে নিজেই অটোমেটিক নিজে সে মানে ক্লিন হয়ে যাবে। তার যখন ক্লিন হওয়া দরকার, যেমন মোবাইলের মতো অটো আপডেট নিয়ে নেবে আর কি। হ্যাঁ, আর এটা রিমোটে অপশন আছে। আচ্ছা, আপনি এটা সেলফ ক্লিন করতে আপনি 2 মাস পর একবার, 3 মাস পর একবার নিজেই এটা ওয়াশ করাইতে পারবেন, মানে মিস্ত্রি লাগবে না। আর ট্রিপল ইনভার্টার, 60% এনার্জি সেভ করবে, বিদ্যুৎ বিল সেভ করবে এটা। ওকে, এটা লো ভোল্টেজেও কিন্তু এটা চলবে। তাই লো ভোল্টেজ মানে অনেক সময় এই ভোল্টেজ যদি ডাউন হয়ে যায়, ডাউন হয়ে গেলে এসি বন্ধ হবে না। ও লো ভোল্টেজে চলতে সক্ষম। 3D এয়ার ফ্লো, মানে আপনার হচ্ছে উপরে নিচে সাইডে বামে, মানে চারিদিকে রুমের বাতাসটা, মানে যেটা ঘুরে বাতাসটা দিবে আর কি। বুঝতে পারছি। আর গ্যাস তো হচ্ছে ইকো মোড আছে, আর গ্যাস হচ্ছে 32 গ্যাস। ওকে, এটা প্রাইসটা কত ভাই? এটা প্রাইস পড়ে আপনার 61,000 টাকা, অ্যাঙ্গেল ডেলিভারি গাজীপুর এবং ঢাকা সিটি। জাস্ট আপনি কিনে নিয়ে যাবেন, বাসায় যা আপনি ফিটিং করে দিয়ে আসবেন। গাজীপুর উত্তরার মধ্যে যারা নেবেন তারা এই সার্ভিসটা পাবেন। আর মিডিয়ার এসি গুলো কেমন হয়? মিডিয়ার এসি দেখেন এখানে, এটা হচ্ছে 1 টনের ইনভার্টার এসি। আচ্ছা, 1 টনের এসি সাধারণত কারা নেয় বা কাদের জন্য? যাদের 100 বা 120 স্কয়ার ফিট বাসা, তারা সাধারণত এই
অ্যাক্টন এসি গুলাই বা ছোটখাটো অফিসের মধ্যে অফিস রুম, তারপর হচ্ছে 120 স্কয়ার ফিট যে বাসাগুলো, এগুলোর জন্য আমরা অ্যাক্টন এসি কে আমরা মানে প্রেফার করেন আর কি। আচ্ছা, অ্যাক্টনটা ইনভার্টার এসি, এটার মধ্যে নন ইনভার্টারও আছে। মানে ইনভার্টার যেটা সেটা বিদ্যুৎ সেভ করবে, হ্যাঁ, আর যেটা নন ইনভার্টার সেটা তো আপনার রেগুলার যেমন তেমন। এখন সব এসি হচ্ছে এই বিদ্যুৎ সাশ্রয়ী। এখন আগের মতো যে এই 8-10 হাজার ওয়াটের কোনো কম্প্রেসার নাই। আর এটা হচ্ছে গ্রিড অ্যাক্টন ইনভার্টার এসি। এই কোনটা কত প্রাইস? এটা হচ্ছে কোর পালমা সিরিজ, প্রিন্টিং ওয়াইফাই সব নিচে, এটা মোবাইল দিয়েও কন্ট্রোল করা যাবে। কোনটা প্রাইস কত ভাই দুইটার মধ্যে? আচ্ছা, এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইনভার্টার অ্যাক্টন, এটা হচ্ছে 43,500 টাকা। আচ্ছা, আর এইটা? আর এটা হচ্ছে 52,000 টাকায়, এটা ইনভার্টার অ্যাক্টন, এটা হচ্ছে 52,000 টাকা। তার মানে গ্রিডটা তো বেটার হবে যেহেতু দাম বেশি, দাম একটু বেশি, গ্রিড প্রোডাক্ট কোয়ালিটি ভালো। আচ্ছা, আর মিডিয়া এইটা কয় টন? এটা হচ্ছে 1.5 টন নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা, আর উপরেরটা? 1.5 টন নন ইনভার্টার, উপরটা হচ্ছে 1.5 টন ইনভার্টার। কোনটা কত প্রাইস? 1.5 টন ইনভার্টারটা হচ্ছে 58,000 টাকা। আচ্ছা, 1.5 টন ইনভার্টার, ফিটিং অ্যাঙ্গেল ডেলিভারি কমপ্লিট 58,000 টাকা। আর নিচেরটা? আর নিচেরটা হচ্ছে 1.5 টন নন ইনভার্টার, এটা প্রাইস পড়ে 48,000 টাকা, ফিটিং অ্যাঙ্গেল ডেলিভারি সহ কমপ্লিট। আচ্ছা, তো ভাইয়ের এখানে আমরা দেখতেছি এসির অনেক স্টক রয়েছে। তো ভাই আমি শুনেছি যে আপনার এখান থেকে নাকি অনেকে হোলসেলও নেয়। হ্যাঁ, আমাদের এখান থেকে আমরা হোলসেলও করি। তাই? আমাদের এখান থেকে নিয়ে তো আপনারা যারা আপনার এলাকায় মহল্লায় যদি আপনি এসি নিয়ে বিক্রি করতে চান তো ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা 1-2টা এসি যদি লাগে ভাই কিন্তু আপনাদেরকে হোলসেলও দিতে পারবে। আর ভাইয়া জেনারেল এসির কথা বলেছিলেন আমাকে। হ্যাঁ, জেনারেল এসি আমাদের কাছে अवेलेबल আছে, যেটা হচ্ছে এটা কি আউটডোরটা নাকি? এটা হচ্ছে আউটডোর। ওকে, জেনারেল এটা আপনার ডিসপ্লে করা না? মানে মেড ইন থাইল্যান্ড, অরিজিনাল জেনারেল এসি থাইল্যান্ডের। ওকে, এটাও 32 গ্যাস। এটা প্রাইস পড়া হচ্ছে 1,22,900 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইনডোরটা? এটা ইনডোরটা। আচ্ছা, এটা কয় টনের এসি? এটা হচ্ছে 2 টন। 2 টনের এসি। এটা কি 1 টনের হয় না ভাই? জেনারেল এখন জেনারেলের 1 টন নেও না, আর প্রাইস হয় না। সাধারণত 1.5 টন এবং 2 টন হচ্ছে সবচেয়ে বেশি পপুলার। সো ভাইয়ের এখানে কিন্তু আপনার এটাকে কি ফ্রিজ জানি বলে ভাই? ডিপ ফ্রিজ আছে। আচ্ছা, ডিপ ফ্রিজ আছে, টেলিভিশন আছে, তারপরে ওভেন আছে, তারপরে আপনার এগুলারে কি বলে, মানে একটা বাসার জন্য যাবতীয় যা যা দরকার সবকিছু আপনারা এখানে পাবেন। আপনারা এখানে ওয়াশিং মেশিনও পাবেন। এখানে আপনারা এই দেখেন রিচার্জেবল ফ্যানগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এরিস্টনের ইটালিয়ান ব্র্যান্ড। এরিস্টন। হ্যাঁ, এরিস্টন হচ্ছে মানে একটা সময় তো বাংলাদেশে শুধু এই টাইপের ফ্রিজ ছিল, এই প্রাইসগুলাই। হ্যাঁ, এরিস্টনের এই ব্র্যান্ডটা ছিল। আর শার্পের ফ্রিজও আছে, স্কয়ারের অরিজিনাল শার্পের ফ্রিজ। আচ্ছা আচ্ছা, শার্প মানে এগুলো কোয়ালিটি ফুল বুঝাই যাইতেছে। এটা একটা ছোট ফ্যামিলির জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। এটা রেগুলার প্রাইসটা কত এখন? এটা রেগুলার প্রাইস আছে হচ্ছে 28,500 টাকা। 28,500 টাকা। এটা ভিতরে কিন্তু ফাইবার বডি। এটা তো ডিসকাউন্ট পাবেন নাকি? হ্যাঁ, আসলে আমরা একটা ডিসকাউন্ট করে দিব। এটা কিন্তু ভিতরে কিন্তু ফাইবার বডি। এটা ভাই কয় লিটার? এটা হচ্ছে 110 লিটার। আচ্ছা আচ্ছা, এটা মানে ছোটখাটো ফ্যামিলির জন্য এটা সবচেয়ে ছোট সাইজ। এটা কিন্তু শার্পেও এই সাইজের আছে। ওকে, শার্পের এই সাইজটা আছে। এই সাইজের আছে। জাস্ট আমরা এখানে কোনটা বেটার ভাই, আপনি এরিস্টন নাকি শার্প? দুইটা জায়গা থেকে বিখ্যাত। কারণটা হচ্ছে শার্প হচ্ছে জাপানিজ ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, মেড ইন চায়না। ওকে। আর এরিস্টন হচ্ছে ইউরোপের ব্র্যান্ড, মানে ইটালিয়ান ব্র্যান্ড, মেড ইন চায়না। আচ্ছা আচ্ছা, দুইটা প্রোডাক্টই সরাসরি চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে বাংলাদেশে। আমাদের কোনো অ্যাসেম্বলি কোনো সিস্টেম নেই, সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট।